করব মোচার ঘন্ট একটু অন্য পদ্ধতিতে। ফার্স্টে বাদামটা আমি ভেজে নিচ্ছি, ভেজে তুলে রাখবো। তার উপরে তেল গরম করে তেলের মধ্যে সরষা ফোড়ন দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজছি, ভেজে এর মধ্যে মোচাটাকে দিয়ে দেবো। ভালো করে পেঁয়াজটা ভাজতে হবে, লাল লাল করে, একদম যেন লাল লাল করে ভাজাটা হয় সুন্দর করে। দিয়ে এর মধ্যে আমি মোচাটাকে দিয়ে দেব। মোচাটা দিয়ে দিয়েছি, এর সঙ্গে নুন, হলুদ, একটু জিরে গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে ভাজবো, একদম যেমন জল না থাকে, মোচার জল। এই যে হলুদ, নুন সব কিছু আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটা নাড়তে থাকবে এখন, যতক্ষণ না এটার মধ্যে জল না মরে যাচ্ছে, মোচার যে জলটা। আর আমি এক হাতে ক্যামেরা হাত দিয়ে করছি তো ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। জলটা মরে যাক, তার উপর এর মধ্যে আদা বাটা, রসুন বাটা আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাতে থাকবো। ভালো করে কষিয়ে কষিয়ে আদা রসুনের গন্ধটা আমি মেরে দেবো। আর এর মধ্যে কাঁচা লঙ্কা আমি ফেলেও দিয়েছি মোচার মধ্যে। এটা নাড়িয়ে ভালো করে কষিয়ে নেব, কষিয়ে কষিয়ে যাতে গন্ধটা চলে যায় এর মধ্যে। দিয়ে একটা টমেটো আমি এর মধ্যে দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে আমি নাড়াতে থাকবো। নাড়িয়ে নাড়িয়ে এটা একদম শুকনো যখন হয়ে আসবে, আর আমি কিন্তু মোচাটা সেদ্ধ করিনি, একদম করছি। মোচা সিদ্ধ করে জল ছেড়ে দিলে তার সমস্ত গুণাবলী নষ্ট হয়ে যায়, তাই আমি সিদ্ধ করিনি, মোচাটা একবারে করে দিচ্ছি। মোচাটা দিয়ে এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ি দিয়ে একটু নাড়ছি। নিয়ে দেখলাম প্রায় মশলাটার গন্ধটা চলে গেছে, মশলার যে পেঁয়াজ রসুনের একটা যে গন্ধ সেটা চলে গেছে। এই যে কড়াটার মধ্যে বসে যাচ্ছে, তো আমি এই জন্য জল ঢেলে দিলাম। এবারে জল ঢেলে দিলাম, একটু জল ঢেলে আগে নাড়বো, তারপরে আবার জল ঢেলে দিলাম। এই যে জল ঢেলে দিচ্ছি আমি, কারণ মোচাটা সেদ্ধ করিনি তো, তাই একটু বেশি করে জল দিলাম যাতে আলুগুলো সেদ্ধ হয়। তো এই যে জল ঢেলে দিয়েছি, জল ঢেলে দিয়ে আর একটু নাড়িয়ে দিলাম, নাড়িয়ে এবার মোচাটা সেদ্ধ হতে থাক। দিয়ে এর মধ্যে একটু সবজি মশলা দিয়ে দেবো, যেটা খেতে খুব ভালো লাগে সবজি মশলাটা দিলে। এই যে একটু বেশি করেই দিচ্ছি। আর এর মধ্যে দেব মিট মশলা, মিট মশলাও আমি দিয়ে দিলাম। দিয়ে এই যে প্রায় মরে এসছে জলটা, জলটা একদম যখন শুকনো শুকনো হয়ে আসবে, ওই যে আমি বাদামটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে আর নামিয়ে দেবো। গরম ভাতের সঙ্গে